তো বন্ধুরা, আজকে আমরা আবার ক্যাম্পিং করতে চললাম। আগের মতো আবার শুরু করলাম আমরা ক্যাম্পিং। মাঝে কিছু অসুবিধার জন্য আমরা একটা ক্যাম্পিং বন্ধ রেখেছিলাম। তো তার আগে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের দুর্গাপুজোর, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখবে। আর আজকে আবার আমরা আমাদের ক্যাম্পিং শুরু করতে চলেছি। আর ক্যাম্পিং ভিডিও আজকে আবার নতুন করে করব, নতুন জায়গায়। তো ওই যে পেছনে দেখতে পাচ্ছ কৃষ্ণরা আসছে, আর এই যে নকল আমি বাড়িতে বাড়িতে কি অবস্থা রাস্তা? তো বন্ধুরা দেখো, আজকে আমরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর জায়গাটা দেখো, তোমাদের দেখাবো একটা আকর্ষণীয় জায়গা। আর জায়গাটা যদিও আকর্ষণীয় বলা উচিত নয়, কারণ এটা কিন্তু একটা দুর্ঘটনাজনিত কারণেই হয়েছে। আমাদের কিছুদিন আগে প্রচুর দামোদর নদীতে জলের কারণে, জলের তোরে কিন্তু এইখানের বাঁধটা ভেঙে গেছিলো। আর এইখানে ভেঙে প্রচুর পরিমাণে জল ঢুকেছিল, যাতে আমাদের এখানটায় কিন্তু বন্যার সৃষ্টি হয়েছিল। আর সেই জায়গায় কাজ চলছে, আর সেই কাজের মধ্যে আমরা এসেছি। এখানে তোমাদের দেখাবো কিভাবে বাঁধটা তৈরি হচ্ছে আর কোন জায়গাটায় ভেঙেছিল। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু অনেকটা দূর পর্যন্ত এইরকমভাবে বাঁধ দেওয়া আছে। প্রথমে বালি ভরেছে বস্তায়, তো তার ভেতরে আবার সেটাকে সেলাই করে চারপাশে দেখো বাঁশ দিয়ে সাপোর্ট দিয়েছে, এবং তারপরে বস্তা দিয়ে সুন্দর করে সাজিয়ে একবারে বাঁধটা দেওয়া হয়েছে। আর এই বাঁধটা দেওয়ার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা দিয়ে কিন্তু ভেঙে গিয়েছিল, দিয়ে ভেঙে প্রচুর পরিমাণে জল ঢুকেছিল। আর আমাদের এখানে বন্যা হয়েছিল, আর এই বন্যার কারণে আমরাও অনেকদিন ভিডিও করতে পারিনি। তো আজকে কোন জায়গাটা বসবে? সামনে দেখি আমাদের তো বন্ধুরা, আজকে দেখো যে ভিডিওটা আমরা করতে এসেছি, আর এই ভিডিওটা কিন্তু আমরা একটা গিম্বেল নিয়ে এসেছি। আমরা একটা নতুন গিম্বেল নিয়েছি, যেটা DJI-এর, আর সেটা দিয়েই শ্যুট করছি। আর এসে আমরা তো চিন্তায় পড়ে গেছি যে কোন জায়গায় আমরা বসবো। দেখো, কোথাও কোনো জায়গা পাচ্ছি না, বন্যায় একবারে সমস্ত জায়গাগুলো নষ্ট করে দিয়েছে। আর এই গাছগুলোও দেখো পুরো নোংরা হয়ে গেছে। তখন বুঝতে পারছি না কোথায় বসবো আর কোথায় আমরা ক্যাম্পিংটা স্টার্টিং করব। আর এদিক দিয়ে দেখো জলের নালি কিন্তু এদিক দিয়ে বেরিয়ে গেছে। এর আগের বার কিন্তু এখান দিয়ে জলের নালি ছিল না। তো বন্ধুরা দেখো, এই জায়গাটা আমরা চুজ করেছি, খুব সুন্দর একটা জায়গা। আর পেছন দিক দিয়ে দেখো জল, সামনের দিক দিয়ে জল। তো আমরা এখানটায় ক্যাম্পিং করব। তো চলো আমরা শুরু করছি আজকের ভিডিও। তো আশা করি সবাই ভালো আছো। আমাদের ভিল বয়েস ক্যাম্পিং চ্যানেলে
আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমরা চলে এসেছি আর একটা নতুন ক্যাম্পিং ভিডিও করতে। আর আজকে আমাদের যে রান্নাবান্না হবে, একটা স্পেশাল রান্নাবান্না হবে। তো আমরা চলে এসেছি 4 বন্ধু মিলে আর একটা নতুন ক্যাম্পিং ভিডিও করতে। তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমরা অনেক দিন ভিডিও করতে পারিনি। তো আজকে অনেক দিন পরে আবার এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমাদের টেন্ট ইতিমধ্যে রেডি হয়ে গেছে, এবার আমাদের রান্নাবান্না শুরু করার শুধু অপেক্ষা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে থাকো আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। এই সেই জায়গা, তো বসে বললাম জলের ট্যাঙ্কি। চলে সবাই চলে, তো সবাই চলে আসো, একে একে রান্না বান্না শুরু করি। বন্ধুরা, আজকে আমাদের যে আইটেমটা হবে সেটা হচ্ছে প্যাকাটিস। তো প্যাকাটিস তোমরা কোনোদিন খেয়েছো নাকি? তো চলো, আজকে আমরা প্যাকাটিস বানাচ্ছি, আর কিভাবে বানাচ্ছি সেটাও তোমাদের দেখাবো, আর কীরকম লাগছে খেতে সেটার রিভিউ তোমাদের দেবো। তো আজকে আমাদের কি রান্না হয় বলো তো? প্যাকাটিস। কি সুন্দর না? সুন্দর জিনিস একটা আজকে আমরা খেয়ে ফেলবো। সেদ্ধ করতে দিয়ে দিয়েছি আমরা। আর এই যে নকুল ট্রাই করে দেখছে সেদ্ধ হয়েছে কিনা। ওটা উপরটা এখন চাল অনেকক্ষণ লাগে সময়। কোনটা? যেটার মধ্যে ওই যে আমাদের ইয়েটা থাকে, হ্যাঁ ওটার মধ্যে। পুরো দাঁত তো চিটে গেল রে। কৃষ্ণ আছে এদিকে। কৃষ্ণ এই যে লঙ্কা পেঁয়াজ এগুলো কাটাকাটির জন্য প্রস্তুতি নিচ্ছে। যে কৃষ্ণ লঙ্কা পেঁয়াজ এখানে বার করেছে। এই যে বন্ধুরা দেখো, আমরা প্যাকাটিস রান্নার জন্য যে সমস্ত মশলা উপকরণ প্রয়োজন আছে, তো সেইগুলো আমরা সব রেডি করে নিয়েছি। তো প্রথমে আমরা পেঁয়াজ দিয়ে দিলাম, তার সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম। এরপরে এটাকে একটু ভেজে নেবো ভালো করে। এর মধ্যে আদা, রসুন আর কিছু লঙ্কা সব দিয়ে দিলাম। সেন্টটা গেছে কত সুন্দর। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, আমরা মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা ভালো করে কষানো হলে প্যাকাটিস রান্নাটাও সুন্দর হবে, টেস্টি হবে। হলুদ গুঁড়ো আর এটা জিরে গুঁড়ো, এগুলো সব দিয়ে আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে
তো বন্ধুরা দেখো মশলাটা প্রায় কষেই গেছে। তো এবার গন্ধটা কিন্তু খুব সুন্দর, মন মাতানো গন্ধ, মনে হচ্ছে যেন মাংস রান্না হচ্ছে, খাসির মাংস। তো যাই হোক, আমরা এরপরে প্যাকেটিসটা দিয়ে দেবো। আর মশলাটা দেখো সুন্দর গ্রেভি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো গ্রেভিটা একবারে এর মধ্যে একটু মাংস ছেড়ে দিলে একদম হয়ে যেত সুন্দর। তো যাই হোক, ছোটু এখন একটু দায়িত্ব নিয়েছে, ছোটু রান্না বান্না করছে। আর এদিকে গৌতম দেখো ঢোক গিলছে, আর কৃষ্ণ তো বন্ধুরা দেখো মশলা কষা হয়ে গেছে। এবার আমরা প্যাকেটিসটা ছেড়ে দেবো। তো বেশি শুকিয়ে গেছিলো বন্ধুরা, দেখো গলা লেগে গেছে, একবারে চাপ বেঁধে গেছে। জল দিয়ে দিলাম। ক্যামেরা দেওয়ার আছে। তো বন্ধুরা দেখো আজকে এত গরম দিয়েছে, তো ঘামিয়ে গেছি। আর এই যে এত ছোট একটা কড়াইতে এতগুলো প্যাকেটিস, তো রান্না করা খুব দুঃসাধ্য ব্যাপার, মানে রান্না করা যায় না বললেই চলে, তাও কষ্ট করে করলাম। হাত পুরো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করবো, মজাটা তখন লাগবে। এই যে কৃষ্ণ সব রেডি করছে, ধোয়াধুয়ি করছে। এবার বেড়ে টেরে আমরা সব তারপরে দেখাচ্ছি তোমাদের জিনিসটা কত সুন্দর লাগছে দেখতে। কুচি কুচি করে দেখা রে, এই ছোট ছোট না যত শুরু করতে পারোস। কৃষ্ণ বেশি করে ওইটা ধরে খা। সরি, কাঁচা লঙ্কা আর একটু চানাচুর। কিষেন তুই দিবি আমি দিছানো কাজ এখনো আছে করে থাক। তো বন্ধুরা আজকে যে প্যাকেটিসটা হয়েছে না, একদম অসাধারণ হয়েছে, দারুণ লাগছে খেতে। আর তোমরা এরকমভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি জিনিসটা ভালো লাগবে সবারই। আর যারা আমাদের ভিডিও আজকে ফার্স্ট টাইম দেখছো, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা আমাদের ভিডিও দীর্ঘদিন যাবৎ দেখছো, লাইক কমেন্ট করছো, তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবে আমাদের সাপোর্ট করবে এবং পাশে থাকবে। তো কেমন লাগছে আজকে রান্নাটা? খুবই টেস্টি হয়েছে জায়গাটি। এর আগে আমরা খেয়েছিলাম আরেকবার, আজকে আবার খাচ্ছি। আমাদের দারুণ টেস্ট হয়েছে কিন্তু খেতে। তো বন্ধুরা প্যাকেটিস খাওয়া শেষ হয়ে গেল। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, বাই বাই।